আসলে কান্নাকাটির এই মুহূর্তে একটা ঢল পড়ে গেছে, কারণ ওই যে স্বজনদের আমরা ইনজুরিড হয়েছি, আমরা লোকজন নিয়ে চড়ে গেছি, ওইটা ফোন গেছে, আমার বাচ্চা তো নাম ফল পাকড়া কিনছি তা গেছে, আমার অনেক কিছু মাল জিনিস গেছে। এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। আজ 5ই জানুয়ারি, গত রাত 4ই জানুয়ারি কিন্তু সুন্দরবন 16 লঞ্চ বিশাল ধরনের এক ক্ষয়ক্ষতি হয়েছে। এক কার্গো জাহাজ মধ্যরাতে প্রায় 11টা থেকে 12টা 30 মিনিট এই সময়ের মধ্যে সুন্দরবন 16 লঞ্চকে কিন্তু ব্যাপক আকারে ধাক্কা দিয়েছিল একটি কার্গো জাহাজ। সেই জাহাজের ধাক্কায় সুন্দরবন 16 লঞ্চের কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু ক্ষতি হয়েছে। আসলে এখন সময়টা যদি বলি 2:47 আর এই 2:47 এই মুহূর্তে আসতেছে সুন্দরবন 14। আর এই সিটে আমি আছি শুভরাজ 9 লঞ্চে, এই সিটে শুভরাজ 9 এবং কি সুন্দরবন 15, এই দুটি লঞ্চ আসলে জায়গা দিতেছে এই সুন্দরবন 14 লঞ্চকে আসলে প্লেস করার জন্য। দেখি আসলে এই সুন্দরবন 14 লঞ্চে আসলে কেমন যাত্রী থাকে বা অসুস্থ কোনো যাত্রী, আহত কোনো যাত্রী এই সুন্দরবন 14 লঞ্চে আছে কিনা। আশা করি থাকবেন আপনারা আমাদের সাথে। প্রায় বরিশাল ঘাটের কাছাকাছি কিন্তু এই মুহূর্তে সুন্দরবন 14, আর সামনে অনেক যাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে, আর ডেকের মধ্যেও কিন্তু অনেক যাত্রী। আপনারা জানেন যে সুন্দরবন 16 লঞ্চে সবসময় বিপুল পরিমাণে কিন্তু যাত্রী দেখা যায়, কারণ সুন্দরবন 16 লঞ্চে ব্যাপক পরিমাণে কিন্তু যাত্রী থাকে। সেই যাত্রী সুন্দরবন 15 লঞ্চেও কিছু আনা হয়েছে এবং কি এই সুন্দরবন 14 লঞ্চের সর্বশেষ আর কি যে যাত্রী ছিল এবং কি মালামাল যেগুলো ছিল সেইগুলো আসলে আনা হচ্ছে এই সুন্দরবন 14 লঞ্চে। একটু যদি বলি তাহলে এই যে সুন্দরবন 14 লঞ্চের একেবারেই নিচতলার যে ডেক, সেই ডেক একেবারেই ভর্তি হয়ে আছে। আর এই যে দেখেন দ্বিতীয় তলায় কিন্তু অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, তৃতীয় তলা আছে এবং কি চতুর্থ তলায় যে মাস্টার ব্রিজ, সেই মাস্টার ব্রিজেও কিন্তু অনেক যাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে। বিশেষ করে এইসব যাত্রী কিন্তু এই আসলে কপাল হয়তো অনেক খারাপ, যার কারণে এই দুর্ঘটনা, এরকম দুর্ঘটনা আমরা কখনোই আশা করি না। এই দুর্ঘটনার কারণে এই যে লঞ্চ সকাল 9:30 বা 9টার মধ্যে ওই সুন্দরবন 16 লঞ্চের যাত্রী নিয়ে তারপরে এসেছে। সেই সূত্রে যদি বলি তাহলে অনেক যাত্রী কিন্তু এখন পর্যন্ত এই লঞ্চে যে সাধারণ যে ছোট যে ক্যান্টিন থাকে, সেই ক্যান্টিনে যে খাবারগুলো থাকে চা, কফি, বিস্কুট এসব ছাড়া কিন্তু তাছাড়া হয়তো তেমন কিছু কেউ খেতে পারেনি এখনও। মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অনেক যাত্রীদের স্বজনরা কিন্তু ঘাটে আছে, কারণ অনেকেই চিন্তা করেছে আসলে যে তাদের যে যাত্রী ছিল ওই লঞ্চে, সেই যাত্রীদের স্বজনরা এখানে বরিশাল লঞ্চ ঘাটে আসার কারণ হচ্ছে যে অনেকে চিন্তা আছে যে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বা তার যে স্বজন যে যাত্রী ছিল লঞ্চে তাদের আসলে কোনো ক্ষতি হয়েছে কিনা। এর কারণে আসলে বাসা থেকে অনেক যাত্রীদের স্বজনরা কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু ছুটে এসেছে। তারপরও দেখা যাক আসলে কি হয়। তবে যাত্রী কিন্তু সুন্দরবন 14 লঞ্চে অনেক বিপুল পরিমাণে কিন্তু যাত্রী, কারণ সুন্দরবন 16 লঞ্চে কিন্তু ভালো যাত্রী হয়। সেই সমস্ত যাত্রী সুন্দরবন 14 এবং কি সুন্দরবন 15 লঞ্চে কিন্তু আনা হয়েছে। আমি কিছু সময় আগেও বলছিলাম, তবে তারপরও কিন্তু যাত্রী কিন্তু অনেক যাত্রী আছে। আর এই লঞ্চে অধিকাংশ যাত্রী কিন্তু কেবিনে যারা ছিল, আসলে মূলত তো কিন্তু অধিকাংশ যাত্রী কিন্তু কেবিনেরই আছে, এর সাথে ডেকেরও কিন্তু অনেক যাত্রী আছে এই লঞ্চে। হয়তো এই সেট থেকে হয়তো সিঁড়ি দিবে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু 14 লঞ্চের সিঁড়ি দেওয়া হচ্ছে যাত্রীদের দ্রুত সাথে জন্য নামাতে পারে এই লঞ্চ থেকে।
একে একে কিন্তু সুন্দরবন 14 লঞ্চের যাত্রীরা কিন্তু নামা শুরু করছে। এরই সাথে কিন্তু অনেক যাত্রীদের স্বজনরা কিন্তু লঞ্চের মধ্যে কিন্তু প্রবেশ করছে। আসলে তার স্বজন কোথায় আছে, যে অনেকে কিন্তু কান্নাকাটি করতেছে যে সুস্থভাবে যে ফিরে আসতে পেরেছে এর জন্যই। অনেকে কিন্তু ফোন দিয়ে স্বজনদের অনেকের ফোন বন্ধ হয়ে গেছে। আসলে এত লং সময় ছিল যার কারণে এই অনেকের ফোনের চার্জ শেষ হওয়ার কারণে অনেকে ফোন দিচ্ছে বা লঞ্চের সাইডে সাইডে যে কিন্তু এই মুহূর্তে খুঁজতেছে যে তার স্বজন আসলে এই লঞ্চে এসেছে কিনা। একটু আপনাদের পল্টনের দিকে দেখাই, তাহলে পল্টনের দিকে কিন্তু অনেক স্বজনরাও কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। তার স্বজন আসলে কোথায় বা কখন নামবে লঞ্চ থেকে। আর ভিতরে ডেকের দৃশ্য যদি দেখাই তাহলে ডেকের মধ্যে কিন্তু এখনও অনেক পরিমাণে কিন্তু যাত্রী আছে। এই যে আমার সাইডে এই সিটে আসলে কান্নাকাটির এই মুহূর্তে একটা ঢল পড়ে গেছে, কারণ ওই যে স্বজনদের সুস্থ মতন আসলে কাছে পেয়েছে, এর জন্যই আসলে সবাই অনেকে খুশিতেও কিন্তু কান্নাকাটি করে এই মুহূর্তে। এই সিটে একটা ট্রলি নিয়ে যাওয়া হচ্ছে। আসলে হয়তো অসুস্থ কোনো যাত্রী আছে এই লঞ্চে, এর কারণে আসলে এই ট্রলিটাকে এই সুন্দরবন 14 লঞ্চে নেওয়া হচ্ছে। বেশ কিছু সময় হয়ে গেছে, এখনও কিন্তু দেখেন এই যে বরিশাল ঘাটে এই যে সুন্দরবন 14 লঞ্চের সামনে শতে শতে এখনও কিন্তু যাত্রীদের স্বজনরা দাঁড়িয়ে আছে যে তার স্বজন আসলে কোন সময় নামবে এই লঞ্চ থেকে, না ওই লঞ্চ থেকে আসলে ঢাকা গেছে কিনা। অনেকে অনেক দুশ্চিন্তা নিয়ে কিন্তু এই এখন পর্যন্ত বরিশাল ঘাটে কিন্তু দাঁড়িয়ে আছে। আর কেউ সাথে কার্গো ছিল, ওই কার্গোর 7-8 জন লোক পড়ে গেছে ওইটার ভিতরে, আর অনেকে পড়েছে পানির ভিতরে। আর আমরা সাইডে চাই দেখি পানি উঠতেছে, তখন দেখছি পানি উঠতেছে, তখন আর মাথায় হাত করতেছিল না যে কি করবো, আমার একটা বাচ্চা 15 মাসের। পরে আমি পাশে আসলাম, কি করবো ভাবতেছি। পরে খুলছি, খুলে ওই যে আছে ওই যে আমার হাজব্যান্ড একটা দিচ্ছে দিয়ে আর আমি খাইনি। দেখো কি যদি পরিস্থিতি খারাপ দিকে যায় তাহলে নামবো। তারপর নিজের স্ত্রী রাখছি যে না মনোবল রাখি, দেখি কি হয়। যদি ভিতরে পানি চলে আসে তাহলে নামে যাবো, আর যদি না হয় তাহলে দেখি কি হয়। এরকম করতে দেখছি যে একজনের মাথা কেটে গেছে, রক্ত করতেছে, কেটে গেছে, পা কাটছে, খুঁজে পাইতেছে না, এরকম অবস্থা। পরে হঠাৎ 30 মিনিট পর লঞ্চ সাইডে আসছে, সাইডে আসার পরে সবাই যে না আমরা সবাই সাইডে আসছি। পরিস্থিতি থেকে বেঁচে আসলেন আপনি এবং আপনার বাচ্চা ছিল, সব মিলে আসলে এই যে লঞ্চের যে ব্যবস্থাপনা সব কেমন ছিল? লঞ্চের ব্যবস্থাপনা লাস্ট পর্যন্ত আসছে পাশে, কিন্তু তারা আবারও যদি বলি তাহলে অনেকেই কিন্তু এই যাত্রীরা নামছে ঠেলে ঠুলে তারপরে লঞ্চে প্রবেশ করতেছে যে আসলে তার স্বজনরা এই মুহূর্তে কোথায়, আসলে এই চিন্তা ভাবনা করেই কিন্তু অনেকে লঞ্চে বারবার প্রবেশ করছে। রাত্র 1:30টার দিকে লঞ্চ অ্যাক্সিডেন্ট করছে সুন্দরবন 16, ঠিক আছে। সেখানে উদ্ধার অভিযানে কোনো লঞ্চের কোনো স্টাফ পাওয়া যায় নাই। বাধ্য হইয়া আমি এবং আমার আপনার আরেকজন সাথে ছিল লোক, এইসব বাচ্চা কাচ্চা উদ্ধারের জন্য আমরা বাধ্য হইয়া লঞ্চ যখন চরে বেরছে তখন আমরা এই সিঁড়ি নামাইছি, আমি নিজে এবং আমার সাথে আরেকজন লোক ছিল বড় ভাই। এই দুইজনে মিলে আমরা সিঁড়ি নামাইছি, আমরা ইনজুরিড হয়েছি, আমরা লোকজন নিয়ে চরে গেছি। ওখানে লঞ্চে কোনো স্টাফ কিন্তু নাই, তারা কিন্তু ভাগছে একে দেখতে, ঠিক আছে। আমার ওইটা ফোন গেছে, আমার বাচ্চা তো ফল পাকড়া কিনছি তা গেছে, আমার অনেক কিছু মাল জিনিস গেছে, আমার মানি ব্যাগ টাকা পয়সা সব হারাইছে।